গুড আফটারনুন। আমি এখন একটা কাজ দেখাবো, যেটা Lenovo a536। ঠিক আছে, এই 536-এর কাজটা আমি একটু দেখাচ্ছি। প্রবলেমটা কি সেটা আগে বলে নিই, আগে দেখিয়ে নিই প্রবলেমটা, তারপরে বলছি। এর প্রবলেমটা হলো Lenovo a536। আমি ফোনটা এখন হাতে আছে, ফোনটা এবার আমি অন করছি। ঠিক আছে, এর প্রবলেম হলো নেটওয়ার্ক প্রবলেম। এই যে আইএমআইটা আছে ইনভ্যালিড, দেন এটার ডুয়েল সিম আছে কিন্তু সিঙ্গেল আইএমআই শো করছে এবং ইনভ্যালিড। এবার আমি দেখবো বেস ব্যান্ড ভার্সান ঠিকঠাক আছে নাকি। ডিভাইস ইনফরমেশন, বিল্ড নাম্বার শো করছে, র্যাম শো করছে, রম শো করছে। আর কিছু শো করছে না, কিন্তু আমি যে সিমটা লাগিয়েছি আইডিয়া সিম, সেটা নেটওয়ার্কিং ক্যাচ করছে। বাট উপরের স্ক্রিনে যদি দেখা যায় তাহলে এখানে নেটওয়ার্ক সার্চিং দেখাচ্ছে, ইনভ্যালিড আইএমআই আর আইডিয়া সিম শো করছে। এই পর্যন্তই আছে। তো এইবার কাজটা কিভাবে করব সেটা একটু দেখে নেব। প্রথমে তো আমি ফোনটাকে অফ করব। বলে রাখি, এই ফোনটা অফ করার সময় একটা অপশান চলে আসে যেটা ফাস্ট বুট মোড। ফাস্ট বুট মোডটাকে আনটিক করে এটাকে অফ করতে হবে। এই যে ফাস্ট বুট মোড, যদি আমি ফাস্ট বুট মোডে রেখে আমি ফ্ল্যাশ করতে যাই, আমার কিন্তু ফ্ল্যাশ নেবে না। তাই জন্য এটা অফ করব উইদাউট ফাস্ট বুটে। ফোনটা অফ হলো। অলরেডি আমার ফাইলটা ডাউনলোড করা আছে। এবার আমি ফাইলটা ওপেন করছি, জাস্ট ফ্ল্যাশ টুলে এটাকে ফ্ল্যাশ করব। এটাকে ডাউনলোড মোডে রেখে দিলাম, ডাউনলোড অপশানে। এবার জাস্ট এর ভলিউমটাকে আপ চেপে কেবলটাকে কানেক্ট করবো। ভলিউম আপ চেপেছি, কেবলটাকে কানেক্ট করছি। কাজ চালু হয়ে গেছে। বুটলোডার নিয়েছে, ফ্ল্যাশ চালু হয়েছে, ফ্ল্যাশিং চলছে। সিপিইউ সিরিজ হচ্ছে 6582। এর মডেল নাম্বারটা হচ্ছে Lenovo a536। এটা জাস্ট আমি দেখাচ্ছি, এটা ফ্ল্যাশিং প্রসেস। এরপরে নেক্সট আর একটা ভিডিও করবো, সেটা হলো এর আইএমআই নাম্বার। এটা ফ্ল্যাশিং করার পরে হয়তো আইএমআইটা ডুয়েল আইএমআই শো করতে পারে, আইএমআই থাকতেও পারে, ইনভ্যালিডও হতে পারে। ফোনটা এবার ফুল ফ্ল্যাশ হয়ে গেছে। তো এবার ফ্ল্যাশ হয়ে যাওয়ার পরে আমি এবার এটাকে কিছু সেট আপ আছে, সেট আপগুলো কমপ্লিট করে নিই। হয়ে গেছে। এবার এর আইএমআই নাম্বারটা চেক করব। তখন একটা আইএমআই শো করছিল, এখন দুটোই শো করছে, বাট ইনভ্যালিড। দুটোই শো করছে কিন্তু ইনভ্যালিড। চলো এবার এই আইএমআই নাম্বারটা কীভাবে রিপেয়ার করব সেটা একটু দেখে নিই।
এবার এর আইএমআই নাম্বার যেটা আছে সেটা ইনভ্যালিড ছিল, ঠিক আছে। এবার এটাকে ভ্যালিড কীভাবে করবো, ঠিক আছে। আমি এর ইঞ্জিনিয়ারিং মোডে ঢুকে গেছি, ঠিক আছে। ইঞ্জিনিয়ারিং মোডে ঢুকে গেছি। এবারে কমেন্ট দিয়ে আমি এই কাজটা করব। 862962296229621985 স্পেস অ্যাড কাট সিমেন্ট কমেন্টটা সেন্ড হয়ে দেখিয়ে দিয়েছে, কমেন্ট সেন্ড। এবার ফোনটাকে একবার রিস্টার্ট করব। ফোনটা অফ করলাম, অন হবে। যদি কোড মেরে এটা না হয় তারপরে আমরা বক্স বা কোনো টুলস সেগুলো সাহায্য নেব। আচ্ছা, এটা বলে রাখি, এটা কিন্তু কোনো রুট ছাড়াই আমি ইঞ্জিনিয়ারিং মোডে ঢুকলাম। অনেকের সমস্যা হয় যে রুট না করে ইঞ্জিনিয়ারিং মোডে ঢুকতে পারে না, বা ইঞ্জিনিয়ারিং মোডে ঢুকে সেটা কাজ হয় না সাকসেস। তো আমিও জানি না রুট ছাড়া হচ্ছে কি না, যার জন্য কাজটা সবসময় চেষ্টা করি স্পটে করার, যাতে পরে বুঝতে অসুবিধা না হয়। দেখার একটা করেছি, একটা এমআই চলে এসছে, একটা ইনভ্যালিড শো করছে। নম্বর 8696444476 আমাদের কমেন্টটা সেন্ড করব। সেন্ড হয়ে গেছে। এই ফোনটাকে পুরোপুরিভাবে অফ করে দেবো। এখনও কিন্তু স্ক্রিনে শো করছে না যে টাওয়ার আছে, ঠিক আছে, ক্রস বাটন দেখাচ্ছে, সিমের মধ্যে লাগানো আছে। দেখব নেই, হ্যাঁ। তো এবার দেখে নেব। নো সার্ভিস এখনও দেখাচ্ছে, ঠিক আছে। স্ক্রিনে নেটওয়ার্কের বার কিছু দেখাচ্ছে না, সার্চিং নেটওয়ার্ক, নিউ নেটওয়ার্ক, ঠিক আছে। আগে টাওয়ারের বার ক্রস কানেকশান ছিল, ফুল আইডিয়া শো করছে। এবার জাস্ট একটা কল করে দেখে নেব। এবার যেটা করার সেটা দেখব, দুটো আইএমআই শো করছে কিনা। আমাদের দুটো আইএমআই শো করছে, তার মানে আমাদের প্রবলেমটা সলভ হয়ে গেছে। তো এইভাবে প্রবলেম তোমরাও সলভ করতে পারো, কাজ করতে থাকো। যদি কখনো কোনোভাবে আটকে যায়, ঠিক আছে, আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি যতটুকু পারবো হেল্প করব, যতটুকু আমার জানা আছে। তবে আমি মনে করি আমার তো জানার শেষ নেই, আজ একটা নতুন জিনিস জানছি তো কাল একটা নতুন জিনিস আসছে, একের পর এক নতুন জিনিস নিত্য নতুনভাবে শিখতে হচ্ছে, জানতে হচ্ছে, বেশ ভালোই লাগছে। তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই তোমাদের মন্তব্য জানিও। সো
সো বাই বাই, গুড বাই। আবার নেক্সট টাইম আবার যদি কিছু কাজ আসে সেই কাজগুলোকে আমি চেষ্টা করবো, যদি সেরকম কোনো প্রবলেম হয় আবার আমি একটা ভিডিও আপলোড করার চেষ্টা করবো।